আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকালবেলা নাস্তা বানানো হয়ে গেলে প্লেটটা হাতে নিয়ে চলে গেলাম সোজা বারান্দায়। কেন জানি না, সকালের নাস্তা আর বিকেলের মগ ভর্তি চা নিয়ে বারান্দায় বসে খেতেই আমার বেশি ভালো লাগে। হঠাৎ বারান্দায় চোখে পড়ল আমার পত্তলিকা গাছগুলো একটু ডালপালা বড় হয়ে গিয়েছে, তাই ভাবলাম ছেটে ছুটে যদি অন্য কোনো পাত্রে লাগানো যায় তাহলে আমার গাছগুলোও বাড়লো, আর অন্য পাত্রে লাগালে ফুলও বেশি পাওয়া যাবে,